আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? বকুলপুর সিজন 2 এর 458তম পর্বে আপনারা দেখতে পারবেন এবার ফুয়ারাকে দেখা যাবে। ফুয়ারা যখন রাস্তা থেকে বাড়ির দিকে রওনা করবে ঠিক তখনই ফুয়ারার সাথে দেখা হয়ে যাবে আসলাম মৃধার। কিন্তু ফুয়ারা কিছুতেই তাকে চিনতে পারবে না এবং আসলাম মৃধা তার পথ আটকাবে। আর এটি দেখে ফুয়ারা প্রচণ্ড পরিমাণে আসলাম মৃধার উপর রেগে যাবে। আসলাম মৃধাকে বলবে, আপনি কে? আমার পথ আটকাচ্ছেন? এত বড় সাহস আপনার কীভাবে হলো? তখন আসলাম মৃধা তার পরিচয় দিবে। আসলাম মৃধা বলবে, আমি হচ্ছি আসলাম মৃধা, সুলেমান মৃধার ছোট ভাই। আর এই কথা শুনে ফুয়ারা প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যাবে এবং ফুয়ারা বলবে, তাও কি হয়েছে, আমার কাছে আপনি কী চাচ্ছেন? তখন আসলাম মৃধা বলবে, আমি তোমার কাছে একটা জিনিস চাচ্ছি, আর সেটি হলো মুসলিম সরকারকে যেহেতু তুমিও দেখতে পারো না, মুসলিম সরকারকে আমিও দেখতে পাই না। মুসলিম সরকার যেহেতু তোমার শত্রু, মুসলিম সরকার হচ্ছে আমারও শত্রু। আর এর জন্য আমি চাচ্ছি আমরা দুজনে মিলে মুসলিম সরকারের একটা ক্ষতি করতে, যাতে করে মুসলিম সরকারকে এই রসুলপুর থেকে উঠিয়ে দেওয়া যায়। আর এই কথা শুনে ফুয়ারা বলবে, আচ্ছা আমি এই ব্যাপারে আপনার সাথে পরে কথা বলবো, আমি এই মুহূর্তে আপনাকে কোনো কথা দিতে পারছি না। এই বলে ওখান থেকে চলে যাবে ফুয়ারা। আর অন্যদিকে এবার লীলাবতীকে দেখা যাবে। লীলাবতী এবার মুসলিম সরকারের বাড়িতে ফিরবে এবং মুসলিম সরকার লীলাবতীকে দেখে অনেক হাসাহাসি শুরু করে দিবে। মুসলিম সরকার বলবে, কী ব্যাপার, তুমি নাকি আমার বাড়িতে ফিরবে না? তাহলে এখন আবার আসতে গেলে কেন? কোথাও ঠাঁই পাচ্ছ না এই জন্য তো? তখন লীলাবতী বলবে, না এর জন্য না, আমি জানতে পারলাম যে আমি বাড়ি নাই তার জন্য একটা মানুষ শুধু কান্নাকাটি করতেছে। তো এরকম বুড়ো একটা মানুষ কান্নাকাটি করলে তো আল্লাহর গজব নাজিল হবে, আর এজন্যই আমি বাড়ি আসতে বাধ্য হয়েছি। আর এই কথা শুনে মুসলিম সরকারকে লজ্জা পেতে দেখা যাবে আগামী পর্বে। আর অন্যদিকে এবার এসআই রাশেদকে দেখা যাবে। এসআই রাশেদ যখন বিটি ভাইকে নিয়ে তার বাংলোতে ঢুকতে যাবে তখন অলরেডি এর আগে বিটি ভাই তার একজন কর্মচারীকে ফোন করে বলবে বাংলোতে তার যত 2 নম্বরই কাজকর্ম রয়েছে এগুলো যেন সরিয়ে ফেলে। আর তার কথা মতো বাংলোর যত 2 নম্বর কাজকর্ম রয়েছে সব কিছুই সেই লোকেরা সরিয়ে ফেলবে। এবং এসআই রাশেদকে নিয়ে যখন বিটি ভাই তার বাংলোতে ঢুকবে তখন সেখানে এক্সট্রা কোনো কিছুই দেখতে পারবে না, আর এর কারণে বিটি ভাইকে গ্রেফতারও করতে পারবে না এসআই রাশেদ। বকুলপুর সিজন 2 এর 458তম পর্ব প্রচারিত হবে আগামীকাল 18 তারিখ অর্থাৎ 18ই জুলাই মঙ্গলবার রাত 10টা 30 মিনিটে শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে।